আসসালামু আলাইকুম দর্শক, আমি ফাতেমা নাসরিন ইউকে থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মজাদার চিকেন স্যান্ডউইচ, যেটা আমরা বাংলাদেশে খেয়েছি এবং আমাদের দেশে এই স্যান্ডউইচটা করে থাকে। এটা বানাতে ইনগ্রেডিয়েন্টস কি লাগবে চলুন এক নজরে দেখে নেই। হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি আমি এখানে 200 গ্রাম। মাংসটা আমি সিদ্ধ করে নিব। আধা চা চামচ গোলমরিচ গুঁড়া, কোয়ার্টার চা চামচ আদা বাটা, কোয়ার্টার চা চামচ রসুন বাটা, লবণ স্বাদ অনুযায়ী এবং 1 টেবিল চামচ রান্নার তেল। সেই সাথে স্যান্ডউইচ বানাতে আমার লাগবে পাউরুটি, সবজি কোরানো দিয়ে কোরানো 1 কাপ গাজর, একইভাবে নেওয়া শসা আধা কাপ, লেবুর রস 1 টেবিল চামচ। আমার এখানেও একটু গোলমরিচ লাগবে। মেয়োনেজ লাগবে কোয়ার্টার চা চামচ, লাগবে 1 কাপের 3 ভাগের 2 ভাগ, আর লাগবে সিদ্ধ করা ডিম। ব্যাস, এখন আমি স্যান্ডউইচ বানানোর জন্য মাংসটাকে প্যানের ভিতরে পানি দিয়ে দিলাম। আমি এখানে গরম পানি নিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও গরম করে নিতে পারেন। মাংসটা কিন্তু আমি ছোট ছোট এভাবে পিস করে কেটে নিয়েছি আমার সুবিধার্থে। পিসটা কিন্তু মিডিয়াম সাইজের করা। এখন দিয়ে দেব 1 চা চামচ লবণ, দিয়ে দেব তেল, আর দিব আদা বাটা, রসুন কুচি। আপনারা আসলে রসুনটা বাটাও দিতে পারেন, কুচি করেও দিতে পারেন, যার যেভাবে সুবিধা। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এই মাংসটা কিন্তু জাল ওঠার পরে 10 মিনিট এর বেশি জাল করা যাবে না। বেশি জাল করলে মাংসটা শক্ত হয়ে যাবে, তখন এই স্যান্ডউইচের মাংসটা ভালো হবে না। তাই জাল ওঠার পরে 10 মিনিট 8 to 10 মিনিটস এটাকে বয়েল করতে হবে। এখন আমি উঠিয়ে নিলাম মাংসটাকে। আর এখানে দেখতেছেন যে পানিটা রয়ে গেল আমার, এটা কিন্তু ফেলে দেওয়ার জিনিস না। এটা দিয়ে আপনারা সবজি রান্না করতে পারেন, স্যুপ রান্না করতে পারেন। এখন আমি আমার মাংসটাকে ঠিক হাত দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিব। আমি একটু নাইফ দিয়েও এভাবে কেটে নিব। ঠিক এভাবে ছোট ছোট পিস করে যতক্ষণ না হয় এভাবেই আমি কেটে নিচ্ছি। আসলে এই স্যান্ডউইচটা কিন্তু খেতে দারুণ মজা হয়। আমি মাঝে মাঝেই ঘরে এভাবে বানিয়ে খাই, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর এটা তো আসলে টিফিনের জন্য অনেক ভালো। যারা স্কুলে বাচ্চাদেরকে টিফিন দিয়ে দেন, এইভাবে যদি স্যান্ডউইচটা করে দেন তাহলে বাচ্চারাও খেয়ে মজা পাবে, আর অনেক সময় অফিসেও নিয়ে যেতে পারেন। আর মাংসটা কিন্তু এটা 1 সপ্তাহ ধরে ফ্রিজে রেখে খেতে পারেন। এখন দিয়ে দেব লেবুর রস, এটা দিয়ে দিলাম গাজর, তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। এখন দিয়ে দিব মেয়োনেজ, আসলে শসা গাজরটা আসলে আপনারা চাইলে কেউ কমও দিতে পারেন, আবার কেউ একটু বাড়িয়েও দিতে পারেন। এটা আসলে বুঝে দিতে হবে, সুবিধা মতো আপনি বুঝে দিতে হবে আপনাকে, আসলে আপনি কতটা দিবেন।
তো এখন আমি ডিমগুলোকে ঠিক এভাবে আমি কুড়িয়ে নিচ্ছি। এখানে আমি 2টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে নেবেন, কম চাইলে কম, বেশি চাইলে বেশি। এগুলিকে খুব ভালো করে মিক্স করে নিব। আমার কাছে এখন মনে হচ্ছে যে আমার মেয়োনেজটা একটু কম হয়ে গেছে, তো আর একটু মেয়োনেজ মেবি দিতে হবে। তো এখন আমি আর একটু মেয়োনেজ দিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিলাম ব্রেড। আসলে ব্রেডটা এভাবে সাইডটা রেখে যদি করেন তাহলে বাচ্চারা পছন্দ করে না, মানে আসলে আর এই স্যান্ডউইচের সাথে এই সাইডটা আসলে যায় না, এই জন্য আমি এটাকে কেটে নিলাম। আর এই যে সাইডটা, এটা কি ফেলে দিব? না, এটা ফেলে দিব না। এটা আসলে একটু ওভেনে দিয়ে অথবা এটা তাওয়ায় সেকে এটাকে আমি ব্রেড ক্রাম্ব হিসেবে ব্যবহার করতে পারবো। তো আপনারাও এটাই করবেন, যে এটাকে ব্রেড ক্রাম্ব হিসাবে ব্যবহার করলে এটা কাবাবে ইউজ করা যায়। তো আমি এটাকে এইভাবে রেখে দিচ্ছি। ব্রেডগুলোর সঙ্গে আস্তে আস্তে যে মিশ্রণটা দিয়েছি আমি এটাকে ঠিক এইভাবে আস্তে আস্তে সেট করে নিব। আমি এখানে কিন্তু একটু লেটুসও নিয়েছি, লেটুস পাতা। আপনারা এই সিম্পলভাবেও বানাতে পারেন, আবার একটু লেটুস দিলেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো আমার লেটুস পছন্দ, তাই আমি একটু লেটুসও দিয়ে দেই। আসলে মিশ্রণটা তৈরি করাই একটু ঝামেলা, তারপর যখন মিশ্রণটা তৈরি হয়ে যায় তখন তো খুবই ইজি, জাস্ট ব্রেডের উপরে মিশ্রণটা দিয়ে দিবেন আর একটা ব্রেড উপরে দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। এখন দিয়ে দিব লেটুস। লেটুস পাতাটা দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়, আসলেই অন্যরকম টেস্ট হয়। আপনারা করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি এখন একটা নাইফ দিয়ে এভাবেই মাঝখান থেকে কেটে নিব। একটা সিম্পল করেছি আর একটা লেটুস দিয়েছি, দুইটা দুই রকম। এই যে এই দেখেন কত সুন্দর হয়েছে। আসলে খেতে অনেক মজা হয় এগুলো, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে ঠিক এভাবে আমি পেঁচিয়ে রেখে দিব। অফিসেও নিয়ে যেতে পারে, আবার বাচ্চাদের স্কুলেও দিতে পারেন, যার যেরকম সুবিধা মনে হয় ওইভাবেই করবেন। তো এইভাবেই রেখে দিলাম। এটা ফ্রিজে রেখে 3 দিন পর্যন্ত খাওয়া যায়, কিন্তু কিছুই হয় না। তো এই যে হয়ে গেল আমার স্যান্ডউইচ। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আসলে স্যান্ডউইচটা কেমন মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।